হ্যালো এভরিওয়ান, হিয়ার জেনুইন ইকো ই বাইক। আপনাদের অনেকের একটা প্রশ্ন পাই, অনেক রকমের ইলেকট্রিক ই বাইক রয়েছে, 2 চাকা 3 চাকা, কোনটা সব থেকে ভালো হবে? এই 3 চাকার ট্রিপল অন মডেলের গাড়িটি বা কেমন? আজ জেনুইন ট্রিপল অন মডেলের 3 চাকার এই গাড়িটির সম্পূর্ণ রিভিউ থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। স্ক্রিনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। ট্রিপল অন মডেলের গাড়িটি দিয়ে অনায়াসে 60 থেকে 70 কিলোমিটার চলাফেরা করা যায় এক চার্জে। এটা নিয়ে আপনি অফিসে যাতায়াত করতে পারবেন, স্কুলে যাতায়াত করতে পারবেন, বাজারে যাতায়াত করতে পারবেন। এটার পিছনে সাদা একটি ঝুড়ি রয়েছে, যার মধ্যে 10 থেকে 15 কেজি বাজার রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি সিট রয়েছে এবং সিট বেল্ট রয়েছে, যেই সিট বেল্টটি বেঁধে আপনার গাড়িটি চালাতে পারবেন। তখন যাদের শারীরিকভাবে একটু প্রবলেম এবং কখনো ড্রাইভিং করার অভিজ্ঞতা নাই, তারা গাড়ি থেকে পড়ে যাওয়া থেকে সম্পূর্ণভাবে নিরাপদ থাকবেন। পিছনে দেখতে পাচ্ছেন এই সিটটি খোলা যায় এবং পিছনে আরও ছোট 2টি ব্যাকআপ চাকা রয়েছে। তো এবং একটি সাদা ঝুড়ি রয়েছে। এই ঝুড়ির মধ্যে আপনি 10 থেকে 15 কেজি মালপত্র অনায়াসেই বহন করতে পারবেন। তাছাড়া পিছনে রিফ্লেক্ট লাইট এবং আমরা মোটরটি দেখেছি অলরেডি গাড়ির। এই মোটরটি 1000 ওয়াটের শক্তিশালী মোটর হওয়ার কারণে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবেন প্রতি চার্জে। 3টি গিয়ার রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন মিটারে ব্যাটারির পরিমাণ এবং স্পিড, গাড়ি কি পরিমাণ স্পিডে চলবে, ডিপার লোয়ার, এবং এটা সামনে পিছনের ইন্ডিকেটরের সুইচ, এটা হচ্ছে হর্নের সুইচ। তো ফ্রেন্ডস, আমরা সামনের লুকটা দেখব। বাম সাইডের ইন্ডিকেটর এবং হেডলাইটটি জ্বলছে খুব চমৎকারভাবে রাতের অন্ধকারে চলাফেরা করতে পারবেন এই লাইটে। এবং রাইট সাইডের ইন্ডিকেটর আমরা দেখতে পাচ্ছি। গাড়িটির চার্জিং পয়েন্ট দেখা যাচ্ছে এবং এই পিছনের সাইডের সিটটিকেও ফোল্ডিং করা যায় এবং সিটটি খুলে সিটের নিচে বেশ কিছু জায়গা রয়েছে ফ্রেন্ড। এই জায়গার মধ্যে এখানে আপনার চার্জার, ই বাইকের চার্জার, আপনার পেপারস, গুরুত্বপূর্ণ জিনিসপত্র রেখে তালা মেরে রাখতে পারবেন এবং বৃষ্টির পানি থেকে সম্পূর্ণভাবে সেফ থাকবে, সম্পূর্ণ নিরাপদ থাকবে ফ্রেন্ডস। সামনে লুকিংটা দেখছেন ফ্রেন্ডস, খুবই চমৎকার। এবং সামনের চাকাটি 12 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ব্রেক দেখা যাচ্ছে ফ্রেন্ড। সামনের চাকাটা হাইড্রোলিক ব্রেক এবং সামনেও একটি রিফ্লেক্ট লাইট। এই হচ্ছে চার্জিং পয়েন্ট এবং পিছনের চাকা 2টিও 12 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার, আর সাথে রয়েছে অ্যালয় রিম। গাড়ির চাকার সাথে পাবেন অ্যালয় রিম। এটার সাথে 2টি লক রয়েছে, ডিজিটাল লক। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন। আর পণ্যটি পাওয়ার জন্য কুরিয়ারের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।